বন্ধুরা, এই বদমাশ ছেলেটি একটি ভালো মনের মহিলার সামনে অনেকগুলো টাকা ফেলে দেয় এবং ভালো মনের মহিলাটি টাকাগুলো গুছিয়ে দিতেছিল। খারাপ লোকটি মহিলার ব্যাগ থেকে মোবাইল এবং মানি ব্যাগ নিয়ে নেয় এবং টাকাগুলো গুছানো হলে মহিলাটি ছেলেটির হাতে টাকাগুলো দিয়ে মহিলাটি চলে যায়। অন্যদিকে বদমাশ ছেলেটি হাসি দিয়ে চলে যায়। এদিকে এই সব একটি মেয়ে এবং তার বাবা দেখতেছিল। তারা পরিকল্পনা করে মহিলাটির পার্স এবং মোবাইল ফিরিয়ে দিবে। যেই বাবা সেই কাজ। তার বাবা গিয়ে ছেলেটির সাথে ধাক্কা খেলো এবং ছেলেটির সাথে ঝামেলা করতেছিল। দেখে মেয়েটি এসে ছেলেটির পকেট থেকে সেই বৃদ্ধ মহিলার মানি ব্যাগ এবং মোবাইল নিয়ে নেয়। অন্যদিকে খারাপ ছেলেটি কিছুই বুঝতে পারলো না, যা কিছু বুঝতে পারেনি। ভালো ছেলেটি মহিলাটিকে গিয়ে একটি ঠিকানা জানতে চায়। অন্যদিকে বাচ্চাটি এসে মহিলাটির ব্যাগে সেই মোবাইল এবং পার্সটি রেখে দিল এবং বাবাকে বলল দিয়ে দিচ্ছি। এই সুন্দর ছবিটার জন্য লাইক সাবস্ক্রাইব করা যাবে কি?